আসসালামু আলাইকুম। এখন তৈরি করে দেখাবো ছোট ছোট আম দিয়ে আচার। এই আমগুলো আমরা সাধারণত ফেলে দেই। আমরা যদি ফেলে না দিয়ে এইভাবে আচার বানিয়ে খাই, খুবই ভালো লাগে। একটু বেশি করে মিষ্টি দিলে বাচ্চারা খুব পছন্দ করে। সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। চলুন রেসিপিটা শুরু করা যাক। আমের আচারগুলো বানানোর জন্য এখানে আমি আম নিয়েছি। এগুলো আমাদের গাছের থেকে কুড়াই নিয়ে এসেছি। এগুলো পড়ে যায়, এগুলো আমরা অনেকে কিছুই করি না, পচে যায় গাছতলাতেই। এগুলো আমি নিয়ে আসছি, এটা ফেলে দিব। এগুলো পরে ফেটে গেছে। এগুলোকে প্রথমে আমি ছিলে পরিষ্কার করে নিব। আমগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি 2-3 বার ধুয়ে নিয়েছি। এখানে 1 মগ পানি দিয়ে দিব। রাইস কুকারে সিদ্ধ করব। রাইস কুকারে বসায় দিব। এখন সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আমগুলো সিদ্ধ করে নিয়েছি, একদম ঠান্ডা করে নিয়েছি। এইভাবে গলে গেছে। আমি একটু গলে গলায় দিব। এভাবে আস্তে আস্তে রাখবো না, যেটা এখনো আম বাতি হয় নাই। আমগুলো আমি গলায় নিয়েছি। এখন রান্নায় চলে যাব। চুলায় আমি কড়াইতে তেল দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে দিব। এই আচারটা বানাতে বেশি একটা ঝামেলা হয় না, খুব ইজিভাবে বানানো যায়। আমি এভাবে বানিয়ে রাখি। পাঁচফোড়ন দিয়ে দিব 1 চা চামচ। সামান্য একটু নেড়ে চেড়ে দিব। পাঁচফোড়নগুলো ফুটে উঠেছে। এখন দিয়ে দিব আমগুলো। সম্পূর্ণ আমগুলো দিয়ে দিয়েছি। এখন নেড়ে, অনেকটা পানি আছে আমের ভিতর, সেটা শুকাই নিব। অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, আর নিচ দিয়ে লেগে যেতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। আমি খুবই কম মশলা দিয়ে আমের আচারটা তৈরি করব। আমগুলো আমি 5 মিনিট জাল করে নিয়েছি, শুকিয়ে গেছে অনেকটা। এই পর্যায়ে দিয়ে দিব মরিচের গুঁড়া। এটা ভাজা মরিচের গুঁড়া। মিশিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে দিয়েছি। গুড় দিয়ে দিব। এখানে আমি চিনি গুড় 2টা ব্যবহার করব। আপনারা চাইলে একটাও ব্যবহার করতে পারেন। এই আচারটা বাচ্চারা খুবই পছন্দ করে। বাচ্চারা যদি খায় একটু মিষ্টি বেশি করে দিবেন। চিনি দিয়ে দিব 1 কাপ পরিমাণ। মিশিয়ে নেব ভালোভাবে।
আবারও নেড়ে চেড়ে আচারটা পানি শুকিয়ে নিব। এখন অনেকটা পানি বের হবে চিনি থেকে, গুড় দিয়েছি। এখন জাল করে শুকনো শুকনো করে নিব। আরও 5 থেকে 7 মিনিট জাল করে নিয়েছি। আচারটা শুকনো শুকনো হয়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দেব ভিনেগার। এখানে আমি কোয়ার্টার কাপের মতো ব্যবহার করছি। এটা দিলে সারা বছর রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। আর দিয়ে দিব 5 ফোড়ন গুঁড়ো করা। এখানে আমি 2 টেবিল চামচ দিচ্ছি। মিশিয়ে নিয়েছি। আরও 2-3 মিনিট জাল করতে হবে। আরও 5 মিনিট জাল করে নিয়েছি। আচারটা হয়ে গেছে, কড়াইতে লাগে না, তেল ছেড়ে দিয়েছে। চুলাটা অফ করে দিব, ঠান্ডা করে পরিবেশনে চলে যাব। তৈরি হয়ে গেল মজাদার আমের আচার। এটা ছোট আম দিয়ে করেছি। আমগুলো আমরা সাধারণত ফেলে দিই, এভাবে যদি আমরা বানাই ফেলে দিতে হবে না, এটা বছর জুড়ে রাখতে পারবো। এখন যে কোনো একটা কন্টেনারে বা প্লাস্টিকের বাটিতে রেখে যদি আমরা ফ্রিজে রাখি সারা বছর খেতে পারবো। আর যদি বাইরে রাখি তো অনায়াসে 6 মাস, এটা দিন থাকে না, বাচ্চারা খেয়ে ফেলে। খুবই মজাদার আচারটা। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।